আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা তানবিন থেকে কিভাবে সাউন্ড তৈরি হয় এই জিনিসটা শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা অ্যারাবিক শর্ট ভাওয়েল ফাতাহ, কাসরা এবং দম্মা সম্পর্কে আমরা জানি। ফাতাহ এটার সাউন্ড আ, কাসরা এটার সাউন্ড ই, দম্মা এটার সাউন্ড হচ্ছে উ। এখন এই সাউন্ডগুলোর শেষে আমি যদি একটা দন্তা ন বা এন অথবা নুন যুক্ত করে দিই, তাহলেই আমরা তানবিন এর সাউন্ডটা পেয়ে যাব। যেমন ফাতাহ এর সাউন্ডটা আমরা জানি আ, সঙ্গে একটা দন্তান্ন যুক্ত করলে হয়ে যাবে আন। কাজে যখন আমি কোনো একটা অ্যারাবিক লেটারের উপরে এরকম আমি ডাবল ফাতাহ দেখতে পাবো, তখন এটাকে সাউন্ড করব আন হিসাবে, শেষে এন যোগ করে দিব বা দন্তান্ন যুক্ত করে দিব। একইভাবে আমরা যদি কাসরা দেখি, এটার অ্যারাবিক সাউন্ড হচ্ছে ই, কাজের শেষে আমি একটা দন্তান্ন বা এন বা নুন যুক্ত করে দিব। তাহলে ই এর পরিবর্তে আমরা কোনো একটা লেটারে যদি ডাবল কাসরা দেখি, তাহলে সেখানে আমরা একটা দন্তান্ন যুক্ত করে দেব, উচ্চারণটা হয়ে যাবে ইন, সাউন্ড তৈরি হবে ইন। সিমিলারলি আমি যদি দম্মা কথা চিন্তা করি, তাহলে এটার সাউন্ড হচ্ছে উ। তাহলে আমি যদি ডাবল দম্মা দেখি, তাহলে এটাকে আমরা তানবিন দম্মা, তাহলে এটাকে আমরা উচ্চারণ বা সাউন্ড করব উন, একটা দন্তান্ন বা এন অথবা নুন যুক্ত করে দিব। ওকে, ফর এক্সাম্পল আমরা একটা লেটার দেখি জিম, জিমের উপরে যদি আমরা একটা তানবিন ফাতাহ দিয়ে দিই, তাহলে এটার উচ্চারণ হয়ে যাবে জান। তবে লেখনির নিয়ম অনুযায়ী অধিকাংশ লেটারের সঙ্গে যখন তানবিন ফাতাহ থাকবে, তখন তার সঙ্গে একটা আলিফ লিখতে হয়। ওকে, তাহলে এটার উচ্চারণটা হয়ে যাবে জান। আমি যদি এবার কাসরা, তানবিন কাসরার কথা চিন্তা করি, তাহলে জিম লেটারের নিচে আমি যদি তানবিন কাসরা নিয়ে আসি, তাহলে এইটার সাউন্ডটা হয়ে যাবে জিন, জিন। ওকে, সিমিলারলি আমি যদি জিম লেটারের উপরে আমি একটা তানবিন দম্মা নিয়ে আসি, তাহলে এটার উচ্চারণটা হয়ে যাবে জুন, জুন। তাহলে আমরা দেখলাম তানবিন যদি কোনো লেটারের উপরে থাকে, কিভাবে সেটাকে থেকে আমরা সাউন্ড তৈরি করতে পারি। জান, জিন, জুন। তাহলে তানবিন ফাতাহ যদি থাকে, তাহলে জান, যে আন না, জান, শেষে একটা আন যুক্ত হচ্ছে দন্তান্ন, জান। যদি তানবিন কাজটা থাকে জিন, জিন, শেষে একটা দন্তান্ন যুক্ত হচ্ছে বা নুন বা এন যুক্ত হচ্ছে। আবার জুন যদি তানবিন দম্মা থাকে, তাহলে জুন, জুন। আলহামদুলিল্লাহ, আমরা এই রুলটা শিখে ফেললাম। এখন আমি এটা বিভিন্ন লেটারের উপরে আমি অ্যাপ্লাই করতে পারবো ইনশাআল্লাহ। আমরা একটু দেখি, আমরা যে বইটা ফলো করি সেখানে তানবিন গুলোকে কিভাবে ব্যবহার করা হয়েছে, আমরা একটু সেই বই থেকে দেখবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রথমে যে লেটারটা দেখতে পাচ্ছি মিম, তাহলে মিমের উপরে তানবিন ফাতাহ, কাজে এটাকে আমরা সাউন্ড করবো এভাবে মান, মান। মিমের নিচে দুইটা কাসরা, তাহলে এটা হচ্ছে তানবিন কাসরাহ, এটাকে আমরা সাউন্ড করব কিভাবে, মিন। এটাকে কিভাবে পড়বো, মিন, মিন। ওকে, মিমের উপরে তানবিন দম্মা, তাহলে এটাকে আমরা সাউন্ড বা পড়বো এভাবে মুন, মুন। তাহলে মান, মিন, মুন।
পরের লেটারটা দেখতে পাচ্ছি বা, তাহলে বা এর উপরে তানবিন ফাতহা, কাজে এটাকে পড়বো বান, বান, বান। এরপরে বা এর নিচে তানবিন কাসরাহ, এটাকে আমরা পড়বো বিন, বিন। পায়ের উপরে তানবিন দম্মা, তাহলে এটাকে আমরা পড়বো বুন, বুন। সো বান, বিন, বুন। পরের লেটারটা হচ্ছে ওয়াও, ওয়াও এর উপরে তানবিন ফাতহা, কাজে এটাকে আমরা সাউন্ড করব কিভাবে, ওয়ান, ওয়ান। ওয়াও এর নিচে তানবিন কাসরাহ, কাজে এটাকে আমি পড়বো উইন, উইন। ওয়াও এর উপরে তানবিন দম্মা, আমরা এটাকে পড়বো এভাবে উন, উন। তাহলে ওয়ান, উইন, উন। পরের লেটারটা হচ্ছে ফা, তাহলে ফা এর উপরে তানবিন ফাতহা, সো এটাকে আমি পড়বো ফান, ফান। ফা এর নিচে তানবিন কাসরা, তাহলে এটাকে পড়বো ফিন, ফিন। ফা এর উপরে তানবিন দম্মা, এটাকে পড়বো ফুন, ফুন। তাহলে ফান, ফিন, ফুন। পরের লেটারটা হচ্ছে সা, ফা, তাহলে এর উপরে তানবিন ফাতহা, এটাকে আমরা পড়বো সান, সান। সা এর নিচে তানবিন কাসরাহ, এটাকে আমরা পড়বো সিন, সিন। সা এর উপরে তানবিন দম্মা, এটাকে আমরা পড়বো সুন, তাহলে সান, সিন, সুন। এরপরে আমরা দেখতে পাচ্ছি দুইটা লেটার, একটা হচ্ছে জাল, জালের উপরে তানবিন এবং তারপরে যেটা, এটা হচ্ছে আমরা পড়বো আলিফ মাকসুরা বা ব্রকেন আলিফ, তাহলে এটা হয়ে যাবে জান, জান। জালের নিচে তানবিন কাসরা, তাহলে এটা হবে জিন, জিন। জালের উপরে তানবিন দম্মা, জুন, তাহলে জান, জিন, জুন। পরের লেটারটা হচ্ছে জ, জ এর উপরে আমরা দেখতে পাচ্ছি তানবিন ফাতহা, কাজে এটা হয়ে যাবে জন, জন। জ এর নিচে তানবিন কাসরা, এটাকে আমরা করবো উইন, উইন। আবার জ এর উপরে তানবিন দম্মা, সো এটা হয়ে যাবে জুন, জুন। জন, জন, জিন, জুন। এরপরের লেটারটা হচ্ছে জা, তাহলে জা এর উপরে আমরা দেখতে পাচ্ছি তানবিন ফাতহা, কাজে এটাকে আমরা পড়বো জান, জান। জা এর নিচে তানবিন কাসরা, কাজে এটাকে আমরা পড়বো জিন, জিন। জা এর উপরে তানবিন দম্মা, এটাকে আমরা পড়বো জুন, জুন। তাহলে জান, জিন, জুন। এরপরের লেটারটা হচ্ছে সিন, সিনের উপরে আমরা দেখতে পাচ্ছি তানবিন ফাতহা, কাজে এটাকে আমরা পড়বো সান, সিম্পলি সান। সিনের নিচে দুইটা কাসরা, তানবিন কাসরা, তাহলে এটাকে আমরা পড়বো সিন, সিন। সিনের উপরে তানবিন দম্মা, কাজে এটাকে আমরা পড়বো সুন, তাহলে সান, সিন, সুন। সদ, তানবিন ফাতহা, কাজে এটাকে আমরা উচ্চারণ করবো সন, সন। সদের নিচে তানবিন কাসরা, এটাকে আমরা উচ্চারণ করবো সুইন, সুইন, সুইন। সদের উপরে তানবিন দম্মা, এটাকে আমরা উচ্চারণ করবো সুন, সুন। এরপরে আমরা দেখতে পাচ্ছি একটা হাইয়ের উপরে দুইটা ডট, এটাকে আমরা বলবো তা মারবু তা। এই লেটারটাকে বলবো কি তা মারবু তা, গোল তা, এটাকে আমরা তা হিসেবে উচ্চারণ করব। তাহলে তা এর উপরে আমরা দেখতে পাচ্ছি তানবিন ফাতহা, কাজেই এটা হয়ে যাবে তান। তা এর নিচে আমরা দেখতে পাচ্ছি তানবিন কাসরাহ, তাহলে এটাকে আমরা পড়বো তিন, তিন। এরপর আমরা দেখতে পাচ্ছি তা মারবু তার উপরে তানবিন দম্মা, সো এটা হয়ে যাবে তুন, তাহলে তান, তিন, তুন। ওকে। এরপরের লেটারটা আমরা দেখতে পাচ্ছি দাল, দালের উপরে তানবিন ফাতহা এবং সামনে একটা আলিফ মাকসুরা, তাহলে এটাকে আমরা পড়তে পারি এইভাবে, এটা হচ্ছে দান,
দান, দালের নিচে তানবিন কাসরা, কাজের সাউন্ড হবে দিন। দালের উপরে তানবিন দম্মা, এটার উচ্চারণ হবে দুন। তাহলে দান, দিন, দুন। পরের লেটারটা আমরা দেখতে পাচ্ছি ত, এবং ত এর উপরে তানবিন ফাতাহ, সেটা হয়ে যাবে তন, তন। ত এর নিচে আমরা দেখতে পাচ্ছি তানবিন কাসরা, সেটা হয়ে যাবে তুইন, তুইন। ত এর উপরে তানবিন দম্মা, এটা হয়ে যাবে তুন, তুন। তন, তুইন, তুন। এরপরের লেটারটা আমরা দেখতে পাচ্ছি র, র, র এর উপরে তানবিন ফাতহা, কাজেই এটাকে আমরা পড়বো রন, রন। র এর নিচে তানবিন কাসরা, এটাকে আমরা পড়বো রিন, রিন। র এর উপরে তানবিন দম্মা, এটাকে আমরা পড়বো রুন। তাহলে রন, রিন, রুন। ওকে। এরপর আমরা দেখতে পাচ্ছি নুন লেটার, নুনের উপরে তানবিন ফাতহা, এটাকে আমরা পড়বো নান, নান। নুনের নিচে আমরা দেখতে পাচ্ছি তানবিন কাসরা, এটাকে আমরা পড়বো নিন, নিন। নুনের উপরে তানবিন দম্মা, এটাকে আমরা পড়বো নুন, নুন। তাহলে নান, নিন, নুন। লামের উপরে আমরা দেখতে পাচ্ছি তানবিন ফাতহা, এটাকে আমরা পড়বো লান, লান। লামের নিচে তানবিন কাসরা, এটাকে পড়বো লিন, লিন। লামের উপরে তানবিন দম্মা, এটাকে আমরা পড়বো লুন, লুন। তাহলে লান, লিন, লুন। এই লেটারটা হচ্ছে দদ, দদের উপরে ফাতহা, তানবিন ফাতহা, তাহলে এটাকে আমরা পড়বো দন, দন। দদের নিচে তানবিন কাসরা, কাজেই এটাকে আমরা এভাবে সাউন্ড তৈরি করে পড়বো দিন, দিন, দিন। দদের উপরে তানবিন দম্মা, সো এটাকে আমরা পড়বো দুন, দুন। দন, দিন, দুন। এটা হচ্ছে ইয়া। তাহলে ইয়ার উপরে আমরা দেখতে পাচ্ছি এখানে তানবিন ফাতহা, কাজে এটাকে আমরা পড়বো ইয়ান, ইয়ান। এবং এই সিম্বলটা, এটা স্পেশাল সিম্বল, আমি আগেই বলেছি। তাহলে এটাকে আমরা এখন ইয়া হিসেবে পড়বো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা কাসরা বা তানবিন কাসরা, তাহলে এটা হয়ে যাবে ইন, ইন। আর ইয়ার উপরে দুইটা আমরা দম্মা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে তানবিন দম্মা, সো এর উচ্চারণটা হয়ে যাবে ইউন। তাহলে ইয়ান, ইন, ইউন। পরের লেটারটা আমরা দেখতে পাচ্ছি শিন, এবং শিনের উপরে আমরা দেখতে পাচ্ছি তানবিন ফাতহা, কাজে এটা হয়ে যাবে শান। শিনের নিচে তানবিন কাসরা, শিন। শিনের উপরে তানবিন দম্মা, শুন। তাহলে শান, শিন, শুন। এরপর লেটারটা হচ্ছে জিম, যেটা আমরা আগে দেখেছি। জিমের উপরে তানবিন ফাতহা, জান, জিন, জুন। তাহলে এরপরের লেটার হচ্ছে কাফ, কাফের উপরে আমরা দেখতে পাচ্ছি তানবিন ফাতহা, কান। কাফের নিচে তানবিন কাসরা, কিন। কাফের উপরে তানবিন দম্মা, কুন। তাহলে কান, কিন, কুন। পরের লেটারটা হচ্ছে কফ, কফের উপরে আমরা দেখতে পাচ্ছি তানবিন ফাতহা, কাজে এটাকে আমরা পড়বো কন, কন। এটাকে আমরা বলবো কন। আর কফের নিচে, এটা কিন্তু কফ নট কাফ, কফ। কফের নিচে যদি কাসরা, তানবিন কাসরা থাকে, এটা হয়ে যাবে কুইন, একটু মোটা করে কুইন, কুইন। কফের উপরে আমরা তানবিন দম্মা দেখতে পাচ্ছি, এটা হয়ে যাবে কুন। তাহলে কন, পিন, কুন। পরের লেটারটা আমরা দেখতে পাচ্ছি খ, এবং খ এর উপরে দুইটা ফাতহা, সো তানবিন ফাতহা, এর সাউন্ডটা এভাবে তৈরি হবে খন, খন। খ এর নিচে তানবিন কাসরা, খিন, খিন। খ এর উপরে তানবিন দম্মা, খুন, খুন। তাহলে খন, খিন, খুন। পরের লেটারটা হচ্ছে গইন, গইনের উপরে তানবিন ফাতহা, কাজে এটাকে আমরা পড়বো গন, গন। এভাবে গইনের নিচে তানবিন কাসরা,
এটাকে আমরা পড়বো গিন গিন। গয়নের উপরে তানবিন দম্মা, এটাকে আমরা পড়বো গুন গুন। তাহলে গন গিন গুন। এরপর লেটারটা হচ্ছে হা। হায়ের উপরে আমরা তানবিন ফাতহা দেখতে পাচ্ছি, কাজে এটাকে আমরা এভাবে পড়বো হান হান। হায়ের নিচে তানবিন কাসরা, তাহলে এটাকে আমরা পড়বো হিন হিন এভাবে। হায়ের উপরে তানবিন দম্মা, এটাকে আমরা পড়বো হুন হুন। তাহলে হান হিন হুন। পরের লেটারটা হচ্ছে আইন। আইনের উপরে আমরা দেখতে পাচ্ছি তানবিন ফাতহা, কাজে এটাকে পড়বো আন আন। পরে আইনের নিচে আমরা একটা কাসরা দেখতে পাচ্ছি শর্ট ভাওয়েল, এটাকে পড়বো রি রি। এটা আসলে এখানে যদি আমি ডাবল কাসরা দিই বা তানবিন কাসরা দিই তাহলে এটা হয়ে যাবে আইন। আমরা এখানে ডাবল কাসরাই কনসিডার করবো আইন। তাহলে আইনের উপরে যদি দম্মা, দুইটা দম্মা বা তানবিন দম্মা থাকে তাহলে এটাকে আমরা পড়বো উন উন। তাহলে আন আইন উন। এখানে আমরা ডাবল কাসরা বা তানবিন কাসরা কনসিডার করেছি। আন আইন উন। পরের লেটারটা হচ্ছে হা। এটাকে আমি অনেক সময় আমরা চশমাওয়ালা হা বলেছি, তাহলে হচ্ছে হান। তানবিন ফাতহা, উচ্চারণ হবে হান হান। পরে পরে আমরা দেখতে পাচ্ছি হায়ের নিচে তানবিন কাসরা, এটা হবে হিন হিন। হায়ের উপরে তানবিন দম্মা, এটা হয়ে যাবে হুন। হান হিন হুন। হামজা, আমরা জানি হামজা উচ্চারণটা সাউন্ডটা লাইক আলিফের মতো আ হয়। ওকে, তাহলে হামজার উপরে যদি একটা শর্ট ভাওয়েল বা ফাতা সিঙ্গেল ফাতহা থাকে তাহলে সেটা হবে আ। তাহলে আর সঙ্গে দন্তান্ন যুক্ত করে দিব, কারণ এখানে কি আছে তানবিন ফাতহা। তাহলে এর উচ্চারণ বা সাউন্ড হবে আন আন। হামজার নিচে তানবিন কাসরা, এটা হয়ে যাবে ইন, এর সাউন্ডটা হবে ইন। তাহলে হামজার উপরে তানবিন দম্মা, এটার সাউন্ডটা হয়ে যাবে উন উন। তাহলে আন ইন উন। আলহামদুলিল্লাহ, আমরা তানবিনের উচ্চারণ কিভাবে করতে হয় বিভিন্ন লেটারের উপরে আমরা সেটা প্রয়োগ করে এখানে শেখার চেষ্টা করলাম। এই লেসনটা আমরা কয়েকবার প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ, তাহলেই তানবিনের যে ব্যবহার এটা আমাদের আয়ত্তে চলে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার জন্য কোরআন শিক্ষাটাকে সহজ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।